मेरा घर हुआ कटिहार, पोस्ट दालन, खास कटिहार में मेरा घर हुआ है। गांव का नाम मोंगरा। जैसे बोल रहे थे ना, अभी बैठा है ना, बैठा हुआ है, उसका अभी कर रहे हैं उसका वीडियो, यही बीमारी चक्कर में। देख लीजिए। बैठता है तब निकलता है, खड़ा होता है नहीं निकलते हैं। उठाता था मेरा का ডাকুয়া গোট ফার্ম চ্যানেলের নিয়মিত দর্শক বন্ধুরা, আপনারা অবশ্যই এই ফিমেল ছাগলটি সিমটমগুলো দেখতে পেলেন। যখন শুয়েছিল ওর জুনি বাইরে বেরিয়ে আসে, আর যখনই দাঁড়িয়ে যায় আস্তে আস্তে কিন্তু সেটা ভিতরে ঢুকে যায়। এই দাদাভাই আমাদের সঙ্গে যোগাযোগ করেছেন বিহার থেকে। ওনার ছাগলটির এই সমস্যা হওয়ার কারণে ডাক্তারকে দেখান, ডাক্তার কোনো সমস্যার সমাধান করতে পারেননি। এরপরে কিন্তু আমাদের সঙ্গে হোয়াটসঅ্যাপের মাধ্যমে কন্ট্যাক্ট করেন। এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখার পর রোগ নির্ণয় করে ব্যক্তিকে কিছু অ্যালোপ্যাথিক এবং হোমিওপ্যাথিক মেডিসিনের পরামর্শ দেওয়া হয়েছিল। এই রোগটি কেবল ফিমেল পশুদের হয়। এই রোগের নাম প্রোলেপস অফ ভেজাইনা। এই রোগটি হওয়ার কারণ হরমোনের ইনব্যালেন্স এবং শরীরের মধ্যে যদি বিভিন্ন ধরনের নিউট্রিশনের ডেফিসিয়েন্সি থাকে, তার কারণে কিন্তু প্রোলেপস অফ ভ্যাজাইনা ডিজিজটি দেখা যায়। হরমোনের ইনব্যালেন্সকে ঠিক করার জন্য গাভীন ছাগল বা গরুকে প্রজেস্টেরন হরমোন ইনজেকশন প্রয়োগ করতে হবে। শরীরের মধ্যে ভিটামিন এবং মিনারেলের ডেফিসিয়েন্সির জন্য বিভিন্ন রকমের ভিটামিন এবং মিনারেল মিক্সচার প্রত্যেক দিন দিতে হবে। নমস্কার স্যার। স্যার দেখুন আমার ছাগলটা কীরকম কী অবস্থা, একদম পাকলা, জলমন্ত পাকলা মতন পায়খানা করছে স্যার। এই বাচ্চাও আছে দুইটা, দেখুন স্যার, বাচ্চা দুইটা আছে স্যার, দেখেন স্যার, বাচ্চা দুইটা আছে, ওখানেও কমে না স্যার। ওই দিনে তুমি অক্সুর লেখা দিছে হোয়াটসঅ্যাপ মধ্যে, আমি তো খাওয়াই দিছি, তবে কমে না স্যার। সর্দি কাশি পাগলা পায়খানা, ওহ বহুত মুশকিল। আমার ছাগলটা 18 মতন আছে, সব মরে গেছে, প্রায় 9খান মতন মরে গেছে বাচ্চাটা। ওখান 9টা মতো আছে, বড় বড় গুণ। ওখান একটু ঘুরে খাবে গেছে স্যার। দেখুন স্যার কি ওষুধ, কি মেন ওষুধ কি খাবে দিলে কি ভালো হইব, কি ট্রিটমেন্ট করলে কি ভালো হইব স্যার। দেখুন আমি খুব চিন্তা লাগছে স্যার। আমার ছাগলটা 9খান মতন মরে গেছে স্যার। প্রিয় দর্শক, এই ভিডিওটিতে ত্রিপুরা থেকে ব্যক্তি কথা বলছেন। ওনার 18খানা ছাগল ছিল, তাদের মধ্যে ছাগল অসুস্থ হয়ে 9খানা মারা যায়, আর 9খানা বড় ছাগল বেঁচে আছে। যে সমস্যাগুলির কথা বলেছেন, সর্দি কাশি জ্বর সঙ্গে পাতলা পায়খানা। মনে রাখবেন বন্ধুরা, বর্তমান যে সিজনটা চলছে এখন হচ্ছে আবহাওয়া পরিবর্তনের সিজন, আর যার কারণেই শুধু ছাগল নয়, যে কোনো পশুর শরীরে বিভিন্ন রকমের রোগগুলি দেখা যায়। এই ব্যক্তির ছাগলের অসুস্থতায় যে মেডিসিন পরামর্শ দেওয়া হলো, 1 নম্বর মেডিসিন অ্যান্টি অ্যালার্জির জন্য হিস্টামাইন অথবা মাভিল ট্যাবলেট 20 কেজি বডি ওয়েটে হাফ। নাম্বার 2 জ্বর এবং ব্যথার জন্য নিমেসুলাইট প্যারাসিটামল ট্যাবলেট 20 কেজিতে হাফ। নাম্বার 3 অ্যান্টিবায়োটিক হ্যালকুইনাল এবং ফুমার অ্যান্টি। হ্যালকুইনাল 20 কেজি বডি ওয়েটে হাফ, ফুমার অ্যান্টি 1টা। এর পরের মেডিসিন নেভলন পাউডার
সারাদিনে 3 বার 4 চামচ করে, সঙ্গে 1 চামচ করে টিম্পল পাউডার। অ্যালোপ্যাথিক ট্রিটমেন্টের সঙ্গে সঙ্গে হোমিওপ্যাথিক মেডিসিনও প্রয়োগ করতে বলা হয়েছে। নাম্বার 1 বেলাডোনা 30 পোটেন্সিতে 20 কেজিতে 4 ড্রপ, সারাদিনে 4 বার। নাম্বার 2 মার্কিউরাস সালভেলিস 30 পোটেন্সিতে 4 ড্রপ করে, সারাদিনে 6 বার। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি শেষ করার আগে একটি গুরুত্বপূর্ণ কথা আপনাদের সামনে তুলে ধরছি। যদি কোনো কঠিন ট্রিটমেন্ট হয়, প্রশিক্ষণ প্রাপ্ত ব্যক্তি ছাড়া সেটা আমরা দেই না। যদি সাধারণ কিছু সমস্যা হয় এবং সাধারণ যে প্রাথমিক ট্রিটমেন্ট থাকে, সেই ট্রিটমেন্টটাই কিন্তু আমরা হোয়াটসঅ্যাপের মাধ্যমে দিয়ে থাকি। প্রিয় দর্শক, কেমন লাগলো আমাদের আজকের এই ভিডিওটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সঙ্গে ভিডিওতে একটা লাইক করতে ভুলবেন না। যে সকল দর্শক আমাদের চ্যানেলে নতুন, যদি এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, যদি পশুদের বিভিন্ন রকম রোগ, তাদের চিকিৎসা এবং মেডিসিন সম্পর্কে জানতে চান, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের নতুন নতুন ভিডিওগুলির নোটিফিকেশন পাওয়ার জন্য সঙ্গে বেল আইকনটিকে দাবিয়ে রাখবেন। আজকের এই ভিডিওটি দেখার পর যদি আপনাদের ভালো লাগে এবং সঠিক বলে মনে হয়, ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করে দিয়ে সমস্ত ছাগল খামারি বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। বন্ধুরা, আজকের ভিডিওটিতে আমরা এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। পরবর্তীতে আরেকটি ভিডিওতে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণে সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ, জয় ভারত।